সিওলের এক গরম দুপুরে হঠাৎ কালো মেঘে ভরে গেল আকাশ। মুহূর্তের মধ্যেই শুরু হলো ঝমঝম করে বৃষ্টি। তে বই কিনতে বেরিয়েছিল পুরনো এক বইয়ের দোকানে। দোকানের ছাউনির নিচে দাঁড়িয়ে বৃষ্টির দিকে তাকিয়ে হালকা হেসে ভাবছিল, বৃষ্টি সবসময়ই আমার প্রিয়। তখনই তার সামনে এসে থামলো এক ছাতা। একটা কণ্ঠ হেসে এলো, ভিজে গেলে ঠান্ডা লাগবে তো, আসবেন? তে তাকিয়ে দেখলো লম্বা ফর্সা কিউট একটা ছেলে দাঁড়িয়ে আছে, চোখে উজ্জ্বলতা, ঠোঁটে ছোট্ট হাসি। সে ছিল জাংকুক। দুজনে একই ছাতার নিচে হাঁটতে শুরু করলো। চারপাশে বৃষ্টির শব্দ, মাটির ভিজে গন্ধ, আর অচেনা অথচ পরিচিত লাগা এক অনুভূতি। জাংকুক হালকা গলায় বলল, আমি জাংকুক, আর তুমি? তে আস্তে হেসে উত্তর দিল, আমি তে। বৃষ্টির দিনে ভিজে শহরের রাস্তায় এভাবেই তাদের প্রথম দেখা হলো। তারা তখন জানতো না এই দেখা একদিন তাদের জীবনে সবচেয়ে সুন্দর গল্পে পরিণত হবে। প্রথম দিনের সেই ছাতার নিচে হাঁটার পর থেকেই তে আর জাংকুকের মাঝে এক অদ্ভুত টান তৈরি হলো। যেন বৃষ্টি শুধু তাদের শরীর ভিজিয়ে দেয়নি, ভিজিয়েছে দুজনের হৃদয়ও। পরের দিন বিকেলে আবার বৃষ্টি নামলো। তে ঠিক সেই একই বইয়ের দোকানের সামনে দাঁড়িয়ে মনে মনে ভাবছিল, সে কি আজও আসবে? কিছুক্ষণ পরেই পরিচিত কণ্ঠ ভেসে এলো, তুমি আবারও ছাতা আনোনি, তাই তো? তে ঘুরে দেখলো জাংকুক ছাতা হাতে দাঁড়িয়ে আছে। তে হেসে উত্তর দিল, হয়তো আমি ছাতা আনতেই চাই না, তোমার সাথে দেখা হবে বলে। এই কথায় জাংকুকের গাল লাল হয়ে উঠল। দুজন একসাথে কফি শপে ঢুকে পড়ল। গরম কফির কাপ হাতে নিয়ে কথোপকথন শুরু হলো। প্রিয় বই, প্রিয় গান, ছোট্ট ছোট্ট স্বপ্ন আর বৃষ্টির স্মৃতি। প্রথমবারের মতো জাংকুক বুঝল, তে শুধু সাধারণ কেউ নয়। তার কণ্ঠে, তার হাসিতে, তার দৃষ্টিতে যেন এক ধরনের জাদু লুকিয়ে আছে। সেই দিন কফি শপ ছাড়ার আগে জাংকুক আস্তে বলল, তে আমরা কি আবার দেখা করব? তে হেসে উত্তর দিল, বৃষ্টি হলেই আমাকে খুঁজে নিও। বাইরে তখন বৃষ্টি ঝরছে, আর ভেতরে দুজনের বন্ধুত্বের বীজ শেকড় গাঁথতে শুরু করলো। আবার একদিন শহরে নেমেছে ভারী বৃষ্টি। তে জানালার পাশে বসে বই পড়ছিল, হঠাৎ ফোন বেজে উঠল। ফোনে নাম দেখেই মুখে অজান্তেই হাসি ফুটে উঠল। তে বাইরে আসবে, আজকের বৃষ্টি আলাদা রকম সুন্দর লাগছে। তে বিন্দু মাত্র দেরি না করে বেরিয়ে গেল। রাস্তার ধারে ছাতা হাতে দাঁড়িয়ে ছিল জাংকুক। তাদের চোখে চোখ পড়তেই মনে হলো এই পৃথিবীতে আর কিছুই নেই, শুধু দুইজন আর চারিপাশে বৃষ্টি। ওরা হাঁটতে হাঁটতে একটা পার্কে গেল। হাওয়ায় বৃষ্টির ফোঁটা উড়ছিল, ঘাসে জল জমে ছোট্ট ছোট্ট দোলা তৈরি হচ্ছিল। হঠাৎ তে থেমে গেল, মাথা নিচু করে ভিজে আকাশের দিকে তাকিয়ে বলল, জাংকুক জানো, আমি সবসময় ভাবতাম বৃষ্টি আমাকে একা একা সঙ্গ দেয়। জাংকুকের বুকের ভেতর কেমন একটা অজানা আলোড়ন উঠল। সে সাহস করে তের হাত ধরল, ভিজে হাত, কিন্তু উষ্ণ স্পর্শ। কিছুক্ষণ নীরব থেকে জাংকুক আস্তে আস্তে বলল, আমি জানি না এটা কবে থেকে শুরু হলো, কিন্তু তোমাকে দেখলেই মনে হয় তুমি ছাড়া আমার পৃথিবী অসম্পূর্ণ। তের চোখে জল জমে উঠল, কিন্তু সেটা বৃষ্টির ফোঁটা নাকি আবেগের অশ্রু বোঝা গেল না। সে শুধু জাংকুকের হাত শক্ত করে চেপে ধরল। বৃষ্টি থেমে গেল, কিন্তু তাদের হৃদয়ে নতুন বৃষ্টি নেমে এলো, ভালোবাসার। প্রেমের প্রথম দিকের দিনগুলো ছিল স্বপ্নের মতো। বৃষ্টি নামলেই তারা দেখা করত, কখনো কফি শপ, কখনো পার্ক, কখনো নদীর ধারে। তাদের হাসি, কথা আর গান যেন পৃথিবীর সুরে মিশে যেত। কিন্তু সময় সবসময় এতটা মধুর থাকে না। জাংকুক হঠাৎ দেশের বাইরে পড়াশোনার সুযোগ পেল। খুশির খবর হলেও তের বুকের ভেতরটা হু হু করে উঠল। শেষ রাতে তখন তারা শেষবার একসাথে হাঁটছিল বৃষ্টির রাস্তায়। তে আসতে বলল, তুমি গেলে আমি আবার একা হয়ে যাব জাংকুক, যেমন আগে ছিলাম। জাংকুক থেমে দাঁড়ালো, তার চোখে স্বপ্ন,
গলায় কাপা কাপা স্বর। না তে, দূরত্ব মানে ভোলা নয়। দূরত্ব শুধু আমাদের ভালোবাসা কতটা শক্তিশালী তা প্রমাণ করার উপায়। তবু বিদায়ের মুহূর্তে তের চোখের জল থামানো গেল না। জাংকুক তার হাত ধরে প্রতিশ্রুতি দিল, বৃষ্টি নামলেই তুমি আমাকে অনুভব করবে, যত দূরেই থাকি না কেন। প্রতিটি ফোঁটায় আমি তোমার কাছে ফিরে আসব। সেই দিনের পর থেকে বৃষ্টি এলেই তে ছাতার নিচে একা দাঁড়ায়। জাংকুক নেই, তার স্মৃতি আছে। আকাশ কাঁদে, আর সাথে কাঁদে তার হৃদয়। মাসের পর মাস কেটে গেল। জাংকুক বিদেশে, তে একা। প্রতিবার বৃষ্টি নামলে তে ছাতা ছাড়া ভিজতে বেরিয়ে যেত, কারণ তার বিশ্বাস ছিল বৃষ্টি মানেই জাংকুক। কিন্তু যতদিন যাচ্ছিল ততই দূরত্বটা বড় হতে লাগলো। চিঠি, কল, ভিডিও সব থাকলেও সেই ছোঁয়া, সেই উষ্ণতা যেন কোথাও হারিয়ে যাচ্ছিল। একদিন ঠিক হলো জাংকুক অবশেষে ফিরবে। তের বুকের ভেতর শুধু একটাই প্রশ্ন, সে কি এখনো আমাকে আগের মতোই ভালোবাসে? সেদিন আবার ঝুম বৃষ্টি নামলো। হান নদীর তীরে ছাতা ছাড়া দাঁড়িয়েছিল তে, মনে মনে প্রার্থনা করছিল, জাংকুক যদি সত্যি আমাদের ভালোবাসা অটুট থাকে, তুমি আজ আসবে। হঠাৎ পেছন থেকে ভেসে এলো পরিচিত কণ্ঠ, আমি তো বলেছিলাম না বৃষ্টি নামলেই ফিরে আসবো। তে ঘুরে তাকাতেই থমকে গেল। জাংকুক ছাতা হাতে দাঁড়িয়ে আছে, ভিজে চুল থেকে জল ঝরছে, চোখে সেই একই উষ্ণতা। তে কিছু বলতে পারলো না, শুধু দৌড়ে গিয়ে জাংকুককে জড়িয়ে ধরলো। অশ্রু আর বৃষ্টির ফোঁটা মিশে একাকার হয়ে গেল। জাংকুক তার কানে ফিসফিস করে বলল, দূরত্ব আমাদের আলাদা করতে পারেনি তে, কারণ তুমি শুধু আমার নয়, তুমি আমার প্রতিটি বৃষ্টির প্রতিশ্রুতি। হান নদীর তীরে দাঁড়িয়ে বৃষ্টির ফোঁটার ভেতর দুজনের ভালোবাসা আবার নতুন করে জন্ম নিল। এভাবেই তেগুকের বৃষ্টির দিনে শুরু হওয়া ছোট্ট এক দেখা রূপ নিল চিরকালের প্রেমে। বৃষ্টি আর তাদের জীবনে শুধু এক আবহাওয়া নয়, বরং ভালোবাসার চিরন্তর সাক্ষী হয়ে রইল।